ভিডিওটি জুনিয়র হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুদের দেখানোর জন্য এবং শেখানোর জন্য। এই ফুটফুটে বাচ্চা মেয়েটি বয়স 3 বছর। এর প্রবলেম হচ্ছে ক্যাচেস কোল্ড ভেরি ইজিলি অ্যান্ড ফলোড বাই কাপ, এ কাইন্ড অফ অ্যালার্জিক কাপ। দে হ্যাভ কাম ফ্রম ক্যালকাটা পার্ক সার্কাস। তো বাচ্চাটা সর্দি কাশি প্রায় লেগে আছে, ভুগছে, কাশি হচ্ছে, শ্বাসকষ্ট অতটা বাড়াবাড়ি হয় না, কিন্তু সর্দি কাশি লেগেই আছে। দি পেরেন্টস আর ওয়ারিড, বাবা মা চিন্তিত। তো এই বাচ্চাকে আনা হয়েছে চিকিৎসার জন্যে। সুস্থ করে দেবো। আই হ্যাভ গিভেন দ্য গ্যারান্টি বিকজ হোমিওপ্যাথি অ্যাক্টস মোর বেটার ইন চিলড্রেন। Now, what will be our prescription? The girl looks like calcaria carp, fair, fatty and flabby. ঘাম প্রচুর হয়, মাথাটা বেশি ঘামে। মাথাটা খুব বেশি ঘামে, মাথা খুব বেশি ঘামে, ফেয়ার, ফ্যাটি অ্যান্ড ফ্লেভি, কিন্তু কনস্টিপেশন নেই। পায়খানা খুব শক্ত হয় 2 দিন 3 দিন পর পর, তা হয় নেই। ক্যালকেরিয়া কার্পের 2টো সিমটম পাওয়া যাচ্ছে, ফিজিক্যাল মেকআপ এবং ঘাম, কিন্তু কনস্টিপেশন নেই। ক্যালকেরিয়া বাচ্চারা একটু শীত কাতর হয়, তাদের ঠান্ডা লাগে, সর্দি কাশি লাগছে, সেটা আলাদা ব্যাপার, অ্যালার্জিক ম্যানিফেস্টেশনস। কিন্তু এমনি চিলি কি হট সেটা আমরা জিজ্ঞাসা করতে পারি, কারণ ক্যালকেরিয়া কার্প বেশিরভাগ চিলি হয় শীত কাতরে। ক্যালকেরিয়া কার্প, নাক্স বাম, হিপার সালফার, ক্যালি কার্প, সাইলিসিয়া, সরিনাম, ব্যারেট কার্প, অল আর চিলি পেশেন্টস। তোমার বাচ্চার শীত বেশি না গরম বেশি শরীরে তুমি বুঝতে পারো? গরম বেশি, কন্ট্রা ইন্ডিকেট করে গেল ক্যালকেরিয়া কার্পের। শীত গরমের মধ্যে গরম বেশি, সবসময় ফ্যান ট্যান চাই, জল ঘাঁটতে চাই। আর তুমি একটু আগে বলছিলে যে ও নিজেও অনেক সময় প্রয়োজনে নিজেও ফ্যান চালিয়ে নেয়, ওয়েট করে না। সো হট পেশেন্ট ক্যালকেরিয়া কার্পের কয়েকটা সিমটম পেলাম। দেখতে ক্যালকেরিয়া কার্প, ঘাম বেশি। কোথায় বেশি ঘাম হয়? মাথাতে ঘাম হয় ক্যালকেরিয়া কার্প। সাইলিসিয়া, মাথাতে ঘাম বেশি হয়, কিন্তু কনস্টিপেশন নেই। মাছ, মাংস, ডিম খায় তোমার মেয়ে? কোনটা বেশি পছন্দ করে? ফিশটাকে বেশি পছন্দ করে। ডিম প্রতি কোনো লোভ আছে? ডিমটা খুব একটা পছন্দ করে না। ক্যালকেরিয়া কার্পের অনেকগুলো জিনিস কেটে যাচ্ছে। এগ ইয়ক মোটেই পছন্দ করে না। সো ওয়েল মাই ফ্রেন্ডস, this is our another homeopathic prescription. Some of our friends prescribed already calcaria carp. Some of our friends already prescribed calcaria carp, but without any result. আমি ডাক্তাররা বন্ধুরা যা ওষুধ দিয়েছে সেগুলো দেখাই, কোনো ক্রিটিসাইজ করি না, কারণ সে তার চিন্তাভাবনা অ্যাঙ্গেল মতন দিয়েছে। ক্যালকেরিয়া কার্পে তো আমরা কিছু সিমটম পেলাম, অ্যান্ড হি প্রেসক্রাইবড ক্যালকেরিয়া কার্প। তো ডক্টর সৌরাজ ঘোষ, প্রফেসর অফ মেট্রোপলিটন হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ডিপার্টমেন্ট অফ প্র্যাকটিস অফ মেডিসিন, উনি ক্যালকেরিয়া কার্প দিয়েছেন 204 ডোজ। এরপরে দেখা যাচ্ছে উনি প্রেসক্রিপশান আরও করেছেন হিপার সালফার এসছেন, হিপার সালফার 0/2, 0/4, হিপার সালফার 0/3, 0/5। আমি প্রেসক্রিপশানগুলো দেখাই জুনিয়র ছেলেদের শেখানোর জন্য। আর যদি কোনো তিনি তার মতন অ্যাঙ্গেল থেকে প্রেসক্রিপশান করেছেন, কিন্তু রোগটা পুরোপুরি সারেনি। রোগটা পুরোপুরি সারলে তারা ওই আমাদের চিকিৎসক বন্ধুর কাছ থেকে আমার কাছে চলে আসতো না, বা অন্য কারোর কাছে যেত না। এটা তো ঘটনা। আমার কাছে না আসলো, তুমি অন্য কারোর কাছে দেখাতে, যে তোমার রোগটা সারছে না, তুমি চিকিৎসকের উপরে ভরসা রাখতে পারো নি। তিনি তার সাধ্যের মতন, তার বিচার বুদ্ধি মতন প্রেসক্রিপশান করেছিলেন ক্যালকেরিয়া কার্প অ্যান্ড হিপার সালফার। এখন আমি কি প্রেসক্রিপশান করতে চাই? সারেনি রোগটা, বাচ্চাটা সুস্থ হচ্ছে না, বাচ্চার এই অ্যালার্জিক টেন্ডেন্সি যাচ্ছে না, তাহলে
ক্যাসেস কোল্ড ভেরি ইজিলি, সর্দি কাশি প্রায় লাগছে, একটা অ্যালার্জিক কাশি দাঁড়িয়ে আছে, ঘাম বেশি, মাথা ঘামছে, স্টুল রেগুলার, কনস্টিপেশন নেই, ডিমের প্রতি অত লোভ নেই। তাহলে ক্যালকেরিয়া কার্ভের শুধু দুটো সিমটমে পাওয়া যাচ্ছে, ফিজিক্যাল মেকআপ আর ঘাম। আমি যদি একটু চিন্তা করি যে বাচ্চাটার শীত বেশি নয়, গরম বেশি, হট পেশেন্ট, প্রেফার্স ওপেন এয়ার, প্রেফার্স ফ্যান এয়ার, এবং অন ফার্দার এনকোয়ারি আই হ্যাভ লার্নড দ্যাট, জানতে পারলাম যে বাচ্চা বাইরে ঘোরাঘুরি করলে ভালো থাকে, ফ্রেশ ওপেন এয়ারে ভালো থাকে। তাই তুমি বলেছ যে ঘরের ভিতরে যত প্রবলেম করে, কিন্তু বাচ্চা নিয়ে তুমি ওপেন মাঠে, রাস্তায়, পার্কে ঘোরাঘুরি করেছো, তোমার বাচ্চা খুব ভালো বোধ করে। সো ফ্রেশ ওপেন এয়ার অ্যামিউলেশন, হট পেশেন্ট। রাগটা কেমন? রাগটা ওই বললাম না, কিছু একটা চাইলে হয়তো দিলাম না, একটু বায়না করে, খুব অনেক বাচ্চার যে খুব বজ্জাত বদ রাগ, সেরকম রাগ তোমার বাচ্চার নেই, বরং একটু শান্ত বলা যায় নাকি? আমিও দেখলাম বাচ্চাটাকে অনেকক্ষণ ধরে, ও সেই রকম টিভি বা মোবাইল এসব কোনো নেশা নেই, এসব নেশাও নেই। আর খুব রেগে যাচ্ছে, ভাঙচুর করছে, জিনিস ছুঁড়ে দিচ্ছে, চেঁচামেচি করছে, মেঝেতে গড়াগড়ি খাচ্ছে, সেরকম নেই। মাইল্ড টেম্পার আমরা বলতে পারি, একটু মাইল্ড টেম্পারামেন্ট, হট পেশেন্ট, প্রেফার্স ওপেন এয়ার। পিপাসা কেমন? পিপাসাটা আছে, মানে ও খুব একটা ও নিজের থেকে কি বারবার জল চায়? না, মাঝে মধ্যে চায়, যখন একটু ড্রাই কিছু খাচ্ছে তখন চায়, এছাড়া খুব একটা চায় না। আমি ওকে খাওয়াই, মা জোর করে খাওয়ায়, বাচ্চা নিজের স্বতঃস্ফূর্ত কোনো পিপাসা, আপনি দিলে খায়, তুমি দিলে খায়, কিন্তু ওর নিজস্ব স্বতঃস্ফূর্ত পিপাসা খুব একটা নেই। থার্স্টলেস, ইন্টারপ্রিটেশন থার্স্টলেস, মাইল্ড টেম্পারামেন্ট, সভ্য ভদ্র টাইপের মেয়ে, খুব একটা রাগারাগি জেদ অত বেশি করে না, গরম বেশি, খোলামেলা হয়, ভালো থাকে। সো দ্য চয়েস অফ মেডিসিন ইজ পালসেটিলা। এই যে স্যার মাথাটা দেখুন, চয়েস অফ মেডিসিন ইজ পালসেটিলা। তার কারণ হিপার সালফারের প্রশ্ন মোটেই আসে না, কারণ সেই রাগ নেই, সেই শীত নেই, টক খেতে চায়, বাচ্চারা যেমন খেতে চায় তেমনি না, খুব বেশি লোভ আছে, খুব একটা বেশি কিছু নেই। তো হিপার সালফারের কিছু সিমটম কিন্তু পাওয়া গেল না। ঘাম হিপার সালফারের বেশি হয়, ইন জেনারেল, শুধু মাথা বলে নয়, আর কিছু নেই। ক্যালকেরিয়া কার্ভের দুটো স্পাইসি খাবারটা ভালোবাসে। ক্যালকেরিয়া কার্ভে শুধু দেখতে প্লাস ঘাম, এছাড়া আর কিছু নেই। তো টোটালি যদি আমাকে দেখতে হয়, ভোটের অঙ্কে যদি যেতে হয়, তাহলে আমি পালসেটিলা দেখছি। পালসেটিলার ওবেসিটি, মোটা ছোটা, দেখতে থলথলে চেহারা, ভালো দেখতে হয় পালসেটিলা, ব্রন্ডি, নট ব্রুনেট, থার্স্টলেস, ওপেন এয়ার অ্যামিউলেশন, hot patient. So pulsatilla is the choice of remedy. And I do believe pulsatilla will completely cure the case. জিভটা দেখাও দেখি একবার, খুব বড় করে। টাং অতটা ড্রাই নেই, একটু ময়েস্ট সামনের দিকে, কিন্তু স্লাইট হোয়াইট কোটেড। সো ক্যালকেরিয়া কার্ভ কন্ট্রাইন্ডিকেটস, হিপার সালফার কন্ট্রাইন্ডিকেটস, কারণ হিপার সালফারের কোনো সিমটম মেলানো যাচ্ছে না, ক্যালকেরিয়া কার্ভের শুধু ঘাম আর দেখতে ছাড়া মেলানো যাচ্ছে না। সব থেকে বড় কথা যে এলিমিনেটিং সিমটম কোনটাকে সব থেকে বেশি জোর দেবো, এই বাচ্চার ওপেন এয়ার অ্যামিউলেশন, ওপেন এয়ার অ্যাগ্রাভেশন নয়, ওপেন এয়ার অ্যামিউলেশন, মাইল্ড টেম্পারামেন্ট, থার্স্টলেস, হট পেশেন্ট। সো ক্যালকেরিয়া কার্ভ ইজ দ্য চয়েস অফ রেমেডি। তোমার বাচ্চাকে সুস্থ, নিশ্চিন্তে থাকো, একদম এরকম বাচ্চা বহু সুস্থ করে দিয়েছি, তোমার বাচ্চাও সুস্থ করে দেবো। আগের ডাক্তার, হ্যাঁ, ইয়েস, পালসেটিলা ইজ দ্য চয়েস অফ রেমেডি, বলতে ভুল হয়েছে। সো পালসেটিলা ইজ দ্য চয়েস অফ রেমেডি। আগে ডাক্তারবাবুরা তাদের নিজস্ব বিদ্যা বুদ্ধি অনুযায়ী চেষ্টা করেছেন, তারা একটা লেভেল পর্যন্ত নিয়ে গেছেন, যেখানে আটকাচ্ছিল সেই আটকানোটা আমি ধরার চেষ্টা করেছি, এবং আমি বিশ্বাস করি তোমার বাচ্চা 2-1 মাসের মধ্যেই সুস্থ হয়ে যাবে।